এক একবার মনে হয় যে এই জীবনের যাবতীয় ভ্রমণ বোধ হয় ফুরিয়ে এসেছে, কিন্তু ঠিক তখনই আমার চোখের সামনে হঠাৎ খুলে যায় সেই রাস্তা যার ধুলো উড়িয়ে আমি কখনো হাঁটিনি। এক একবার মনে হয় যে যাবতীয় ভালোবাসাবাসীর ঝামেলা বোধ হয় মিটিয়ে ফেলতে পেরেছি, কিন্তু ঠিক তখনই আবার হৃৎপিণ্ড মুচড়ে দিয়ে হঠাৎ জেগে ওঠে অভিমান। যাদের চিনি না তাদের কথা আমি কি করে বলবো, কিন্তু যাদের চিনেছিল তাদের কথাও যে বলতে পারিনি। মধ্যরাতে এই কথাটা ভাবতে ভাবতে আমি বিছানা ছেড়ে বারান্দায় গিয়ে দাঁড়াই। আমি দেখতে পাই যে আদ্রবা জাহাজের মতো এই শহরটা ঘুমের মধ্যে তলিয়ে যাচ্ছে, আর স্থির হয়ে দাঁড়িয়ে আছে ঝুপসি যত গাছ। অথচ ঠিক তখনই আকাশ জুড়ে ঝড় বইছে আর হাওয়ার দাপুটে কেঁপে উঠেছে লক্ষ লক্ষ তারা। কলকাতার এক রাজপথে যাকে একদিন দেখতে পেয়েছিলাম, ভাদ্র মাসের আকাশ জুড়ে সেই উলঙ্গ দৈব শিশুর মুখচ্ছবি তখনও আমার চোখের সামনে ভাসতে থাকে।